আর ওইটার মধ্যে জিরা ভাজবা কি দেওয়া হচ্ছে এই যে এটা কি মাশাআল্লাহ আলাগো বাব করে দিয়ে তিলা হাগা আলাগো আর ডাইকে দেখ ডাইকে থৈ দেন না হ্যাঁ ডাইকে কাইছে তারপর ডাইকে থৈ দেন ভালো করে মানে ঢুকে জানি ওই যে ভিতরে না কেস একটা করে দিছি তো ওই যে কোলা গান দিতে জানি সব দেওয়া হইছে যে হালকা একটু পানি দে তো পানি দিন কে একটু পানি লাগবে যদি আবার পরে দেন না গো বুঝে তুমি আয় মুকা ভালো হইতা আমি বুঝি না আবার যে মুখে নে তোরা খাস হইছে না বান্ধে মু যে পানি সারবে না কোনটা এর মধ্যে নাইরার পানি ছাড়ো না লেবুর রস এর রস পরে এডিয়া বলি তেল লাগে ওই যে উপরে দেন পরে সাবা পুরিয়া পুরিয়া জায়গা ওই জায়গায় আবার তেল লাগে ব্রাশ করে দে হ্যাঁ ব্রাশটা কি আড়াই হাজার নিয়ে আসে ওই না আসে না ওরে আমার কই ইয়ে লাগে এটা লেগে কিনছে কি লাগে দুদিন পর করি একবার করছি ওরে দে ভালো হইছে না বাবু জহনি আয় মুসো সাকি সাকি জহনি আয় আমার হাতে ফুল দে শালা রে একটু রাত কপাল বাবু লেগেছে না এটা পুরো ইউটিউব চ্যানেল দেখেন ঠিক আছে পুরো ফার্স্ট টু লাস্ট আমার চ্যানেল আছে আপনার দিদি আছে ডুইল একবার দিব না কেরাসিন মারলো না একলাই ধরে দেবো মারলো না মারিস না দিদি হালকা দিয়ে ও হয় না তো আগে উঠে এই যে কি করবি রে ভাইটা সুবিটা আগুন বড় মজা আগুন লাল আগুন আবার ইয়ে লাগেনি দেখতো আয় লাগেনি আজকাল দিলে না আয় লাগেনি কি খবর তুই এর আগে আস তোর বেটা এই দিন গেছিলেন তুই পরের দিন তুই দাওয়াত দিন আমার পক্ষ থেকে ছোট ছোট টিপ দিন হ্যাঁ বাবু এবার মশলা দিম আমি রে মশলা রাখি আসলে শেষ যে ভাই এনে আবার কি করতেছ ওই কোন নাই ওই যে আসেল বলতে আমার কথাই বললি এবার ভেজা গুলো এক সাইড এই সাইডে আছে আর দুই ওই যে দিস না ওইটা আবার কোনটা আমার মাই জানি শুরু হলে না ওটা আরে ওটা ওই আগুনের ভিতরে মুখ ওখালাই আগুনের ভিতরে না তুই দেখাই আরে মশলা এটা মাছ করে কি বস আই বরবনি তো দে না না বলবো না ওদের বড় দে ওরে মুনি হালকা তেল দিবি পাঁচ দিবি বসতে চলবি দিবি আগে গেলে সব লই সাবা দেখা দি সারা আইবারে ইগো কোন দিগো এই নে তাকবার সাবা দিগা খাই গেলে এই সবথেকে অবিশ্বাস হলো পজিশনের বুক না ব্রাভো ডিজে ব্রাভো এন্ড রাসেল গো লাগি রইছে এন্ড রাসেল কই তুই মানে আতেল দিছ নইছে ওই তো কেন বন্ধ করে বসে আগো না তুই কিছু দেখাই না ধর ধর এই মাছটা নিছাম ওই মোবাইল কাছে রে মোবাইল দে আবার রাখ ধর
এই রুটি গিলে আমু লইগা আমালে খাও ইলো ইস দ্যাট আচ্ছা গেল দাও রাসেল থেকে দাও ও গো দেন আমনে কে সারন যাবে না ইটার ওই জায়গা দিস মানুষ খায় নাই শুয়ার মেলা কুয়া কেটাতে ঘুরে এলো এই যে 2-3 দিন ছয়টা এই আরেকটা দিলাম ডাইল হলে রসনি একটা লিখ দিয়ে